আলহামদুলিল্লাহ একটি শার্প ফ্রিজ, সমস্যা ফ্রিজটা নর্মাল দিয়ে পানি পরে। তো এখন দেখবো কি এই যে নর্মালে পানি পরে, দেখছেন এই যে পানি সার্ভিসিং কত লাইন ব্লক আছে। তারপর আমি কভারটা খুলছি, এর নিচে ডেড লাইন আছে, লাইন জাম আছে, ঠিক আছে। আমরা এখন ওয়াশ করবো। একদম শুকনো, এখানে দেখছেন পানি পিছনে আসে না, মানে সামনের জায়গা এখানটা পানি আসে না। এই দেখছেন ডেড লাইনের পানি সব এখন জমা রয়েছে, পানিটা পিছনে যাবে, দেখছেন সব জমা রয়েছে বন্যার কারণে। এখানে পুরো যান দেখছেন এই যে পানি টেউ খেলে, এই যে পানি, ঠিক আছে, পানি যাবে পিছনে, এখানে ব্লক আছে। আমরা এখন ওয়াশ করবো।